নতুন নতুন ছাগল খামারি উদ্যোক্তারা নতুন করে ফার্ম শুরু করতে গিয়ে যেন কোনো প্রতারণার ফাঁদে না পড়ে, এর জন্য আমাদের ডাকুয়া গোট ফার্মের তরফ থেকে বিভিন্ন ভিডিওর মাধ্যমে সতর্ক করা হয়। অনেকে এরকম রয়েছেন প্রতারকদের ফাঁদে পড়ে ছাগলের ফার্ম সম্পর্কে বিস্তারিত বিষয়গুলো না জেনেই ফার্মিং শুরু করে লক্ষ লক্ষ টাকা নষ্ট করে দিচ্ছেন। ডাকুয়া গোট ফার্ম থেকে আজকে ভিজিটে যাওয়া হচ্ছে নদিয়া জেলার একটি ব্ল্যাক বেঙ্গল ছাগলের ফার্মটি কিভাবে শুরু করলেন, কত ছাগল দিয়ে শুরু করলেন এবং 2 বছর ফার্মিং করার পর কি কি অভিজ্ঞতা অর্জন করলেন। ডাকুয়া গোট ফার্ম ইউটিউব চ্যানেলে সমস্ত দর্শকদের জানাই স্বাগতম। বেকারত্ব দূরীকরণে আধুনিক কৃষি ও পশুপালন আলোচ্য বিষয়, পশুদের বিভিন্ন রকম রোগ, চিকিৎসা ও মেডিসিন, হোমিওপ্যাথিক, আয়ুর্বেদিক এবং অ্যালোপ্যাথিক। ডাকুয়া গোট ফার্ম থেকে আমি কৃষ্ণ ডাকুয়া আপনাদের সকলকে আমার নমস্কার জানিয়ে শুরু করতে চলেছি আজকের এই ভিডিও। বর্তমান সময়ে যে সমস্ত নতুন ছাগল খামারি উদ্যোক্তা ইউটিউবে ভিডিও দেখেন, বেশিরভাগ ভিডিওতে দেখেন ছাগল পালন করে প্রচুর ইনকাম। তো বন্ধুরা, বাস্তবে ছাগল পালন করে কতটা ইনকাম সেটা কিন্তু কেউ প্রমাণ করে দেখাতে পারেনি। সবাই বলছে ছাগল পালন করে লাখপতি, ছাগল পালন করে কোটিপতি। ছাগল পালন করে লাখপতি কোটিপতি দেখেই অনেক নতুন খামারি উদ্যোক্তারা ছাগল ফার্মে লাফিয়ে পড়েন। এরপরই ঘর থেকে টাকা বের করে একটা ইনভেস্ট করার পর মাঝপথে ফার্ম ছেড়ে চলে যাচ্ছে বা ফার্মটাকে বন্ধ করে দিতে হচ্ছে। সেটা কেন, কিসের জন্য? বাস্তবে একটা ফার্ম করতে গেলে একজন নতুন খামারি উদ্যোক্তার কি কি অভিজ্ঞতার প্রয়োজন হয় এবং একটা ফার্মকে কিভাবে পরিচালনা করতে হয়, এর জন্য কি কি সমস্যার সম্মুখীন হতে হয় সেটা কিন্তু তাদের সামনে তুলে ধরে না। তো আজকে আমরা সেই বাস্তব যে একটা নতুন ফার্ম করতে গেলে কি কি অভিজ্ঞতার প্রয়োজন হয়, কিভাবে তাদের পরিচর্যা করতে হয়, কিভাবে তাদের খাদ্যের যোগান দিতে হয় এবং কি কি সমস্যার সম্মুখীন হতে হয় একজন নতুন খামারের উদ্যোক্তার মুখ থেকেই শুনে নেব। নমস্কার। নমস্কার দাদা। হ্যাঁ, আপনার পরিচয়? আমার নাম সুমন সিনহা আর আমার ফার্মের নাম হচ্ছে আর যে গোট ফার্ম। আচ্ছা, ফার্মিংয়ে আসার আগে কোথা থেকে এই আইডিয়াটা পেলেন যে আমি গোট ফার্ম করব? আমি ফার্মিংয়ে আসার আগে অনেক ইউটিউব ভিডিও দেখেছি যে ছাগলকে গরিবের অন্নদাতা বলা হয় বা ছাগল পালনে অনেক লাভ। সেইখান থেকেই উদ্বুদ্ধ হয়ে এসেছি এইখানে, এই লাইনে, যে এইখান থেকে হয়তো নিজের জীবনধারার পরিবর্তন করব। কিন্তু ভিডিওতে যে জিনিসগুলো দেখানো হয় তার সঙ্গে বাস্তবে ছাগল ফার্মের কোনো রকম মিল নেই। যে প্র্যাকটিক্যালি যে একটা ছাগলকে যত্ন করতে হবে, বড় করতে হবে, তার থেকে বাচ্চা পেয়ে সেই বাচ্চাটাকে বিক্রি করে আর্নিং আসবে, সেটার সঙ্গে আর ভিডিওর যে আমরা যে ভিডিওগুলো দেখি তার সঙ্গে কোনো রকম মিল নেই। ভিডিও একরকম, বাস্তবটা অন্যরকম। যেসব ভিডিও দেখানো হয় সোজা বলা হচ্ছে যে ছাগল পালন করে লাখপতি, কিন্তু কিভাবে লাখপতি হলেন সেই বিষয়টা কিন্তু তুলে ধরলেন না। কিন্তু আমাদের নতুন উদ্যোক্তাদের এই বিষয়টাই বোঝাতে হবে যে যদি আমি ছাগল পালন করে একটা ইনকামের জায়গা তৈরি করি, তো তাহলে আমাদের কি কি করতে হবে এবং কি কি সমস্যার সম্মুখীন হতে হবে। তো সেই বিষয়টা যদি বাস্তবে আমরা তুলে ধরতে পারি বা সেই খামারি যে নতুন উদ্যোক্তা সেই সমস্যাগুলো বা যে ধরনের পরিকাঠামো বা যে ধরনের অভিজ্ঞতার প্রয়োজন সেটা যদি আগের থেকে সে ম্যানেজ করতে পারে তো অবশ্যই সে ফার্মিং করতে পারবে। এই ফার্মটা যে শুরু করা হলো, কতদিন বয়স হলো ফার্মটা? এই ফার্মের বয়স হয়েছে 2 বছর 3 মাস। 2 বছর 3 মাস। ফার্মটা কটা ছাগল দিয়ে শুরু করা হলো? 10টা মা ছাগল দিয়ে শুরু আর একটা মেল দিয়ে শুরু। আচ্ছা, নতুন করে যখন ফার্মিং শুরু করলেন, ফার্মিং শুরু করার প্রথমে কি কি সমস্যার সম্মুখীন হতে হয়েছে? প্রথম যে সমস্যাটা শুরু হয়েছে সেইটা নতুন যারা ছাগলের সঙ্গে যুক্ত হবে তারাও হয়তো যদি আগাম ব্যবস্থা না নেয় তাহলে তাদের হয়তো স্ট্রাকচার যেটা থাকবে সেটা মাঝপথে থেমে যাবে। ছাগল পালনের ক্ষেত্রে নতুন যে ভাইরা বন্ধুরা যুক্ত হবেন তাদের প্রথম অবস্থা যে ছাগল পালনের ম্যানেজমেন্ট কি আছে, সেখানে খাদ্য থাকবে, বাসস্থান থাকবে, তাদের পরিচর্যা থাকবে। যে আমি ছাগল কিনবো তার থেকে লাভ পেয়ে যাব লক্ষ লক্ষ টাকা, সেটা কিন্তু একদমই নয়। যে ছাগলের খাদ্যের যোগান আপনাকে দিতে হবে, কম খরচের মধ্যে ছাগলকে সুস্বাস্থ্যবান রাখতে হবে, আর যে বাচ্চাগুলো হবে সেই সমস্ত বাচ্চাকে যত্ন সহকারে লালন পালন করার পরেই কিন্তু আপনি একটা জায়গা পাবেন। আর কেউ যদি মনে করে যে 1 বছরেই ছাগল পালন করে লাখপতি কোটিপতি, সেটা মিথ্যে একটা প্রলোভন দেখানো হয়। কিন্তু একটা জায়গা তৈরি করতে গেলে অনেক পরিশ্রম আর ধৈর্যের পার করে গিয়ে কিন্তু একটা জায়গা আসে ছাগল পালনের ক্ষেত্রে। যে আজকে টাকা লাগিয়ে কালকেই আমি পেয়ে গেলাম টাকা, একদমই নয়। একটা ভালো ফার্ম, প্রতিষ্ঠিত ফার্মের যে এজটা হবে সেটা 3.5 থেকে 4 বছরের আগে কখনোই একটা ফার্ম দাঁড়াতে পারে না। সে 10টা দিয়ে শুরু করুক বা 50টা দিয়ে শুরু করুক। তো এই জিনিসগুলো মাথায় রাখতে হবে। যেভাবে ভিডিও দেখে মানুষ চলে আসে যে খড় খাইয়ে ছাগল পালন বা অন্য কিছু খাইয়ে ছাগল পালন, তো সেই ম্যানেজমেন্ট, টোটাল ম্যানেজমেন্টটাকে জানতে হবে। বা যেখানে ব্রিডিং ফার্ম, আমাদের পশ্চিমবঙ্গে অনেক ফার্মের ভিডিও আমরা দেখি
কিন্তু সেইখানে দেখা যায় যে প্রতারণার ছক করা রয়েছে। তো যেখানে অরিজিনাল ব্রিডিং ফার্ম, যেখানে বাচ্চা তৈরি হচ্ছে শুরুর থেকে, সে বড় হোক বা ছোট হোক, সমস্ত ফার্মে যারা নতুন আসবে তাদেরকে ভিজিট করতে হবে, তাদের ব্যবস্থাপনা কী আছে বা আরও 5টা ফার্মের ব্যবস্থাপনা কী আছে সেইখানে গিয়ে জানতে হবে যে অ্যাকচুয়ালি বিষয়টা কী। যে ঘর থেকে শুধু টাকা লাগিয়ে দিলাম আর ডবল হয়ে গেল, এটা কিন্তু একদমই নয়। আর ফার্ম নতুন যারা শুরু করবে 2.5 বছর নিজেকে পরিশ্রম করতে হবে, সেটা ঘাস পরিষ্কার হোক বা ছাগলের ময়লা পরিষ্কার হোক, নিজেকে সময় দিতে হবে আর নিজের ফ্যামিলির লোককে অ্যাক্টিভ রাখতে হবে, যে সময় অসময়ে যেন ফ্যামিলির লোক সাহায্য করে। 2 বছরে যে অভিজ্ঞতা অর্জন করেছেন, যেটুকু বিষয় আপনাদের বললো, তো এর আগেও আমি বহু ভিডিওতে বলেছি যে ছাগল পালন করে কখনো লাখপতি বা কোটিপতি হওয়া যায় না, ছাগল পালন করে স্বাবলম্বী হওয়া যায়, সেখান থেকে একটা ইনকামের রাস্তা তৈরি করা যায়, কিন্তু সেখান থেকে কোটিপতি হওয়ার স্বপ্ন কখনোই দেখবেন না। আজকে যেহেতু এই ভাইটি 2 বছর ধরে ফার্মিং করতেছেন, তো 2 বছর ওনার অভিজ্ঞতা থেকে এই বিষয়টি কিন্তু আপনাদের সামনে তুলে ধরলেন। এছাড়াও গোট ফার্মিং এমনই একটা জিনিস যেটা আমি বহু ভিডিওতে বলেছি, ছাগলের প্রতি বা পশুর প্রতি যার ভালোবাসা থাকবে না সে কিন্তু কখনো ফার্মিং সাকসেস করতে পারবে না। কিন্তু বেশিরভাগ আমরা দেখি কি যে বাড়িতে বসে কি কাজ করা যায়, মানুষের মাইন্ডে এটা সেট থাকে বা এইটা নিয়ে চিন্তা ভাবনা করে যে বাড়িতে বসে কি কাজ করা যায় যেখান থেকে আমি প্রফিট কামাতে পারবো। আর যখনই দেখছে ছাগল পালন যে বাড়িতে বসেই, তখনই কিন্তু এটার দিকে মানুষ এগিয়ে আসছে, কিন্তু বাস্তবটা ফার্মিং সম্পর্কে না জেনে এগিয়ে আসতেছে। যে এজন্যই আমি বলি, যদি পশুর প্রতি ভালোবাসা থাকে তবেই আপনারা ফার্ম করুন, যদি পশুর প্রতি ভালোবাসা না থাকে কোনোদিনও করতে পারবেন না। এর কারণটা হচ্ছে আজকে রাত 2টোর সময় একটা ছাগল চেঁচাচ্ছে, যদি আপনার পশুর প্রতি ভালোবাসা থাকে আপনি বিছানায় শুয়ে থাকতে পারবেন না, আপনাকে যেতে হবে। যাওয়ার পরে যার সমস্যা হচ্ছে আপনি সেটা দেখবেন এবং তার সমাধান করার চেষ্টা করবেন। কিন্তু যদি আপনার পশুর প্রতি ভালোবাসা না থাকে, আপনি ভাববেন যে এত ঠান্ডায় আমি উঠবো না, কালকে সকালে গিয়ে দেখব, কিন্তু দাদা কালকে সকালে হয়তো ছাগলটা মরে পড়ে থাকবে। তো সেটা সেই সমস্ত মানুষের সম্ভব যাদের মনে পশুর প্রতি ভালোবাসা আছে। তার যে ভালোবাসা, যে একটা ছাগল যখন চেঁচাবে তার অন্তরাত্মা কিন্তু বিছানায় থাকবে না, সে অলরেডি সেই ছাগলের ঘরে চলে যাবে। তো এখানে খাদ্যে কি দেওয়া হচ্ছে? আমি সকালবেলায় যেটা সাধারণত ব্যবহার করি সেটা হচ্ছে খড় বা বিচুলি যেটা বলে। আচ্ছা, খড়ের সঙ্গে গমের যে রোল ভুসি, কারণ ছাগল পালনের লাভ আমি তখনই করতে পারবো যখন তার কস্টিংয়ের দিকে আমার নজর থাকবে। কস্টিং আমি একটা ছাগলকে যদি 20 টাকা 25 টাকা খাইয়ে ফেলি, ব্ল্যাক বেঙ্গল ছাগলে অন্তত লাভ করা সম্ভব নয়। তো সেইখানে খড়ের সঙ্গে যে নর্মাল যে দানা খাবার হয়, গম ভাঙা বা ভুট্টা ভাঙা মাঝে মধ্যে দিই, আর যে রোল ভুসি যেটা আছে সেটা আমি দিই। তো এটা সকালে টিফিন গেল, আর 2বার যে আমার যে ঘাস চাষ রয়েছে সেই ঘাস আমি 2বার খেতে দিই। আর সকালবেলায় যে খাবারটা দিই তার সঙ্গে যে কোনো কোম্পানির একটা মিনারেল মিক্সচার হোক বা ক্যালসিয়াম হোক সেটা মাঝে মধ্যে আমাকে দিতে হয়, যে ওদের গ্রোথটা ঠিক রাখার জন্য বা মা ছাগলের বাচ্চা হবার পর পর্যাপ্ত পরিমাণ দুধ হওয়ার জন্য। আচ্ছা আচ্ছা। তো বর্তমানে এই ফার্মে যে যতগুলো বাচ্চা হয়েছে, মোটামুটি 2 বছরের সংখ্যা কতটা দাঁড়িয়েছে? 2 বছরে 10টা ছাগল থেকে আমার 75টা প্লাস। আচ্ছা, তো বর্তমানে 55টা আছে। আমি খাসি যে বাচ্চাগুলো হচ্ছে বা যেগুলো বিক্রির উপযুক্ত হচ্ছে আমি বিক্রি করে দিচ্ছি, আমার স্পেসটা শর্ট আছে। সেইখানে এখন এই যে ছাগল দেখছেন ম্যাক্সিমাম বড় যেগুলো আছে সবাই বাচ্চা দেবে, আমার জায়গাটা দরকার, যার জন্য আমি বাচ্চা সেল করে দিচ্ছি। আচ্ছা, এর মাঝে কি আরো বাইরে থেকে ছাগল কেনা হয়েছিল? না, আমার শুরুতে 10টা, আর সেইখান থেকেই আমি আস্তে আস্তে মা ছাগলগুলোকে স্টক করছি। আচ্ছা, তো বন্ধুরা সেটা এই জন্যই সম্ভব হয়েছে যেহেতু এগুলো ব্ল্যাক বেঙ্গল ছাগল, যেটা 12 থেকে 14 মাসে 2বার বাচ্চা দেয়, যার কারণে কিন্তু এটা সম্ভব হয়েছে। এবং 8 থেকে 10 মাসের মধ্যে একটা ব্ল্যাক বেঙ্গল ফিমেল উপযুক্ত হয় তার প্রজননের জন্য, যার কারণে এই 2 বছরে এই 10টা থেকে এতটা সংখ্যা দাঁড়িয়েছে। তো যাই হোক বন্ধুরা, আমরা আজকে এই ফার্মটি ভিজিট করলাম, খুব ভালো লাগলো, এনার সঙ্গে কথা বলেও খুব ভালো লাগলো। কম বেশি আমরা বহু ফার্ম ভিজিট করি, তো এক একজনের এক এক ধরনের আমরা যে তাদের অভিজ্ঞতা সেটা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি, এবং আমাদেরও যে নিজস্ব ফার্মিংয়ের যে অভিজ্ঞতা সেটাও কিন্তু আমরা বিভিন্ন ধরনের ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। আজকের ভিডিওটি আমরা এখানেই সমাপ্ত করে দিচ্ছি, পরবর্তীতে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণে আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় হিন্দ, জয় ভারত।